এই যে জাতীয় মাছ পাঙ্গাস। এখন ইলিশ মাছ কেউ জাতীয় মাছ বলতে পারে না, কারণ কি জানেন ভাইরা? কারণ ইলিশ মাছের দাম 1400, 1500, 1600, 1800 টাকা কেজি। আর এই যে জাতীয় মাছ আমাদের যারা সাধারণ মানুষ আছে, বড় নাই ছোট মধ্যবিত্ত ফ্যামিলির মানুষও এই পাঙ্গাস মাছটা খেতে পারে। কত টাকা কেজি ভাই? 180 টাকা কেজি। হ্যাঁ, এই জন্য আমরা জাতীয় মাছ বলতে পারতেছি না, কারণ ইলিশ মাছের জাতীয় মাছ বলতে পারছি, আমরা পাঙ্গাস মাছটার জাতীয় মাছ নামে আমরা খুব ভালো লাগে বা এবং পরিচিত আমরা মনে করি। এই যে মাছগুলা কেটে কেটেও কিন্তু দিতেছে, যারা মাছ কিনে নেই তারা যদি বলে দিতে মাছটা কেটেও দেয়, এই জাতীয় মাছ পাঙ্গাস।